This is the uah sound. What is uah sound? Uah is a diphthong sound. উয়া হচ্ছে একটি ডিপথং সাউন্ড। What is diphthong? Diphthong is the combination of two vowel sounds. ডিপথং হচ্ছে দুইটি ভাওয়েল সাউন্ড এর সংমিশ্রণ। And they are pronounced in the same syllable. এবং এগুলো একই সিলেবল এর মধ্যে উচ্চারিত হয়। All diphthongs are made through the mouth and they are voiced sounds. সমস্ত ডিপথং মুখ থেকে উৎপন্ন হয় এবং এগুলো হলো voiced sounds. That means you have to vibrate your vocal cords to make these sounds. যার অর্থ হচ্ছে আপনাকে আপনার ভোকাল কর্ড কম্পনের সাথে সাথে এই সাউন্ডগুলো উচ্চারণ করতে হবে। The uah sound is the combination of u and a. উ এবং আ এই দুইটি ভাওয়েল সাউন্ড এর সংমিশ্রণে উয়াহ ডিপথংটির সৃষ্টি হয়েছে। How to produce the উয়াহ সাউন্ড? উয়াহ সাউন্ডটি আমরা কিভাবে উচ্চারণ করব? To produce the উয়াহ সাউন্ড, ফার্স্ট সেই উয়াহ সাউন্ডটি উচ্চারণ করার সময় প্রথমে বলুন। দেন ওপেন ইয়োর মাউথ, স্টপ রাউন্ডিং ইয়োর লিপস অ্যান্ড মুভ ইয়োর টাং ডাউন অ্যান্ড সেই অর্থাৎ এরপর মুখ খুলুন, ঠোঁট গোল করা বন্ধ করুন এবং জিহ্বাকে নিচে নামিয়ে বলুন। As ua is the combination of two vowel sounds, you have to change the position and shape of your mouth quickly to produce this sound. যেহেতু উয়া হচ্ছে দুইটি ভাওয়েল সাউন্ড এর সংমিশ্রণ, তাই আপনাকে এই উয়াহ সাউন্ডটি উচ্চারণ করার সময় খুব দ্রুত মুখের অবস্থান এবং আকৃতি পরিবর্তন করতে হবে। লুক অ্যাট মি। উয়া উয়া। The uah sound is often spelled with the letters u, ou, and ow. কোন শব্দের মধ্যে যদি ইউ, ও এবং ও দেওয়া থাকে তাহলে সেই জায়গায় উয়াহ সাউন্ডটি উচ্চারিত হয়। এক্সাম্পল: ভিজুয়াল, hour and power. Here are some words with u having uah sound. এখানে ইউ যুক্ত কিছু শব্দ দেওয়া আছে যেই শব্দগুলোতে উয়াহ সাউন্ড দেওয়া আছে। এক্সাম্পল: শুয়া, খিওয়া, ফিওয়া, ইউজুয়াল, এনশুয়া, ডিউরিং, অ্যাকচুয়াল, এন্ডিওয়া, মেসিওয়া, মেনিওয়া, ডিউরেবল, সিকিউরিটি, স্পিরিচুয়াল,
punctual ইত্যাদি। Here are some words with OW having ওয়াহ sound. এখানে OW যুক্ত কিছু শব্দ দেওয়া আছে, যেই শব্দগুলোতে ওয়াহ সাউন্ডটি দেওয়া আছে। এক্সাম্পল: লওয়া, ঠাওয়া, শাওয়া, ফ্লাওয়া, ডাউরি, খাওয়াট, খাওয়াডিস, সানফ্লাওয়ার ইত্যাদি। Here are some words with OU having ওয়াহ sound. Example: awa, tua, sawa, flower, tourist, injurious ইত্যাদি। Thank you very much for watching this video. আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও।